ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। 33 বছর বয়স্কা এই ভদ্রমহিলা কাশিতে ভুগছে। 2 বছর ধরে একটা কাশিতে চলছে, ক্রনিক কাফ ফর 2 ইয়ার্স। এই 2 বছর ধরে কি চিকিৎসা হয়েছে? তোমার কি হয়? তোমার মিসেস। তুমি দেখতে এসো। এই 2 বছর ধরে কি চিকিৎসা করেছো? হোমিওপ্যাথিও করেছি, অ্যালোপ্যাথিও করেছি। হোমিওপ্যাথি ডাক্তাররা কি ওষুধপত্র দিয়েছিল মনে আছে নাকি? মনে নেই। আর অ্যালোপ্যাথি আছে? দেখাও, থাকলে ভালো, না থাকলে তো। হোমিওপ্যাথির চিকিৎসা হয়েছে, অ্যালোপ্যাথির চিকিৎসা হয়েছে। হোমিওপ্যাথি প্রেসক্রিপশন আছে নাকি জিজ্ঞাসা করতে বললো আছে একটা। তো দেখলাম কি কি ওষুধ পড়েছে। ডক্টর আহমেদ বলে একজনকে দেখিয়েছে, BHMS ক্যালকাটা। উনি দিয়েছেন সালফার 0/5, ক্যালকেরিয়া ফ্লোর, আবার ক্যালকেরিয়া ফ্লোর কন্টিনিউ, ওয়াইথিয়া, স্পঞ্জিয়া টি। এটা একটা প্রেসক্রিপশনে পেলাম। আরেকটা প্রেসক্রিপশনে পেলাম হিপার সালফার 0/4, স্পঞ্জিয়া টোস্টা মাদার, পথোসফিটিডাস 3x। হোমিওপ্যাথিতে আমরা এই 6টা ওষুধ পেলাম না, আরও আছে ওনার অনেক কিছু দেখছি। ল্যাকেসিস পড়েছে, ল্যাকেসিস 1M পড়েছে, 200 পড়েছে, ল্যাকেসিস 1M এর সাথে ওয়াইথিয়া 6 পড়েছে একসাথে। তো এরকম চিকিৎসা রয়েছে। প্রেসক্রিপশন ফেরত দিলাম আমাদের। আমরা দেখলাম যে ল্যাকেসিস দিয়েছে, অনেক সময় মিশিয়েও দিয়েছে দুটো, ল্যাকেসিস, ওয়াইথিয়া, ক্যালকেরিয়া ফ্লোর, এটা ওটা দিয়েছে। এখন আমরা দেখি কি ওষুধ আসতে পারে, আমাদের ছাত্রেরা বা কি ওষুধ বলে। কাশিটা চলছে 2 বছর ধরে। তোমার এই কাশি আরম্ভ হওয়ার কোনো কারণ মনে পড়ে যে এই ঘটনার পর থেকে বা এই রোগের পর থেকে আমার কাশিটা আরম্ভ হয়েছে? দেখুন, আমি তো এ করতে পারি না। আমার একবার জ্বর হয়েছিল, হ্যাঁ, তারপরে জ্বরটা সেরেই গেছিল, সর্দি মতো হালকা। জ্বরের সাথে সম্পর্ক নেই, অন্য কোনো ঘটনা কিছু ঘটেনি? না, অনেক ঠান্ডা জলে চান করার পর থেকে হলো? না, আমি বলছি হালকা সর্দি মতো ছিল। তারপরে তখন করোনার ভ্যাকসিনগুলো আমার নেওয়া হয়। কটা? 2টো ডোজ দেওয়া হয়। করোনা ভ্যাকসিন 2টো নিয়েছে, এটা লিখেছো? এটা আমি আপনাকে বলিনি। বলনি কেন? তাহলে 5টি স্টিতে যোগ হবে করোনা ভ্যাকসিন 2টো নিয়েছি আমি। যারা থুজা বলছিল তার তো আরো একটা পয়েন্ট বলা। তারপরে আমার এটা তো স্ট্রং পয়েন্ট হয়ে গেল। আমি বলে সমস্যায় পড়ে যাব না। করোনা ভ্যাকসিন 2টো নিয়েছিলেন, তারপরে কি হয়েছে মনে হয়? আমি মনে করি এখন ওটা তো আমি বলতে পারবো না। সেটা কাশিটা তারপরে হয়েছে কিনা আমি মনে করি যে তারপরে যেন আর কমলো না। আমার আগে হতো, কমে যেত। এটা জানতে চাইছে। আগে হতো, সেরে যেত, কিন্তু তারপর থেকে দেখছো আর সারার দিকে নেই। না, কন্টিনিউয়াস হচ্ছে। যাই হোক, এটা একটা হিস্ট্রি যে করোনা ভ্যাকসিন নেওয়ার পরে তার ব্যাড এফেক্ট বা সাইড এফেক্ট হয়েছে কিনা আমরা বলতে পারি না। আগের থেকে মাঝে মধ্যে হতো, কিন্তু তারপর থেকে লক্ষ্য করে দেখেছে। তারপরে হতো। আমার শ্বশুরমশাই ডক্টর ছিলেন আর কি, অ্যালোপ্যাথির। উনি দিতেন মেডিসিন মাঝে মাঝে, খেয়ে ভালো হয়ে যেত। অ্যালার্জির ওষুধ যেমন মন্টেলিকাস। শ্বাসকষ্ট হতো? শ্বাসকষ্ট আমার আগে ছিল, কমেছে ওটা। তো এই হলো ব্যাপার। গরম হচ্ছে, আমার যেন হাঁপ লাগছে এখন। সকাল দুপুর সন্ধে রাত্রি বেশি কম বোঝো? সকাল দুপুর সন্ধে রাত্রি বেশি কম। আমার কন্টিনিউ এখন দেখছি যেমন ওই রকম এরকম চলতেই আছে। 2 বছর ধরে অত্যাচার তুমি সহ্য করছো। থেকে বেড়ে যায়। ঠিক ছিল। এবারে এই ধরুন লাস্ট কবে না, আমি আসলে বাইরে থাকি তো স্যার, আমি সবসময় বাড়ি থাকি। বেঁচে গেছো? কানের কাছে ঘন শুনতে হতো না? না, আমি ডাক্তার দেখছি, মেডিসিন ডক্টর দেখিয়েছি। যাই ওটা আমি যোগ করে বলছি। তো যাই হোক, 2 বছর ধরে এই কষ্টটা তোমার হচ্ছে, ডাক্তার তুমি দেখাচ্ছ? হ্যাঁ, একবারে স্টপ তা নেই। আচ্ছা, তাহলে এখন আমরা নির্দিষ্ট কোনো কারণ পেলাম না। 24 ঘন্টার মধ্যে সকাল দুপুর সন্ধ্যে রাত্রি কিছু পেলাম না। সাইডের সাথে সম্পর্ক আছে কিনা দেখতে হবে। কাশিটা ডান দিক বাঁ দিক বা শুলে বসলে কমে কিনা বাড়ে কিনা? আমার জেগে থাকলেই আমার হয়, ঘুমালে আর হয়। ঘুমালে হয় না। তার একটা মডালিটি আমরা পেলাম, ঘুমালে আর হয় না। কাফ রিলিফ ডিউরিং স্লিপিং। মাঝে মাঝে কফ ওঠে, খুব রেয়ার ওটা।
পিপাসা কম বলেছে, থার্স্টলেস, পিপাসা কম একটু, হ্যাঁ জল কমই খাই। পিপাসা একটু কম, শীত একটু বেশি, এটা বলেছো ঠিক? হ্যাঁ। শীত একটু বেশি। আর ডান দিক বাঁ দিক কোন দিকে চেপে শুতে ভালোবাসো? ডান দিকে। ডান দিকে চেপে শুতে ভালোবাসে। টেনশন আছে, অ্যাংজাইটি আছে, হ্যাঁ প্রচুর টেনশন। অন্ধকারের ভয় একটু পাই, আমি জানতে পেরেছি। তুমি বলেছো যে অন্ধকারের ভয় একটু পাই, কিন্তু বজ্রপাতের ভয়টাই কিছু নেই, চোর ডাকাতের ভয় নেই, ছোট ডাকাতের ভয়। পিছন থেকে কোনো ভূত প্রেত বা হ্যাঁ, লোক এগুলো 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 ভয় লাগে। লোক ফলো করছে এরা মনে হয়, হাঁটছে পাশাপাশি, না না না, সেরকম মনে হয় না। এই সিমটম ছাড়া আর কিছু পাওয়া যায়নি। ছোট ডাকাতের ভয় থেকে ভূতের ভয়টা যেন বেশি লাগে। ভূতের ভয়টা যেন বেশি মনে ছোট হয়। ডাকাতের ভয়টাই। ক্যালকিরিয়া কার্ভের তো অনেক সিমটম আসে। ঘাম কেমন? ঘাম মোটামুটি হয়, ঘেমে যায়, গলা টলাগুলো বেশি ঘামে, মুখ টুকগুলো ঘামে। এই সিমটমগুলোর জন্য আমাদের ডাক্তারবাবু যারা দেখলেন তারা কে কি ওষুধ সিলেকশন করছে তুমি বলো? পালসেটিলা, থুজা, পালস, পালস। তাহলে 2 জন পালসেটিলা, 3 জন পালসেটিলা, 1 জন থুজা। শিওর? মনে জোর রেখেছো? এরা সবাই মনে জোর রেখেছে যে পালসেটিলা দিতে হবে, দিলে ভদ্রমহিলাকে সুস্থ করা যাবে। বাট ডক্টর রবীন বর্মনের কাছে এসছে, হিজ চয়েস অফ মেডিসিন ইজ ফসফরাস। তার কারণ এবার বুঝিয়ে দিই। নাম্বার 1, ফিজিক্যাল মেকআপ। ও চেহারা দেখতে শুনতে সুন্দরী, হ্যান্ডসাম চেহারা, ফসফরাসের চেহারার সাথে হুবহু মিল আছে। শুধু চেহারা দেখে তো আমরা দেবো না। 2 নম্বর, আমরা রেপার্টরি দেখবো। পিকিউলিয়ার সিমটম একটাই পাওয়া গেছে, কাপ স্লিপ ডিউরিং অ্যামিলেশন। কাপ স্লিপ ডিউরিং অ্যামিলেশন, এটা একটা পিকিউলিয়ার আনকমন সিমটম। অন্য সারাদিনে হচ্ছে না, ঘুমিয়ে পড়লে কাশি কমে যাচ্ছে। তাহলে আমরা দেখব স্লিপ ডিউরিং অ্যামিলেশন, কাপ স্লিপ ডিউরিং অ্যামিলেশন। Sleep during amylation, Ken's repertory, chapter cup, cup sleep দিয়ে আরম্ভ হয়েছে, sleep during aggravates, after aggravates, amylation কোথায় আছে? amylation নেই, sleep during amylation নেই। তাহলে আমরা এখানে না পেলে জেনারেটিস দেখব যে স্লিপ ডিউরিং অ্যামিলেশন কী কী ওষুধে আছে ঘুমের মধ্যে। তাহলে আমরা জেনারেটিস চলে গেলাম। স্লিপ ডিউরিং অ্যামিলেশন, স্লিপ অ্যামিলেশন, স্লিপ আফটার অ্যাগ্রাভেটস, স্লিপ অ্যামিলেশন, ফসফরাস ইজ ইন দ্য ফার্স্ট গ্রেড, ফসফরাস ইজ ইন দ্য স্লিপ অ্যামিলেশন, ফসফরাস ইজ ইন দ্য ফার্স্ট। তো চেহারা পেলাম, ঘুমের ডান দিকে চেপে শোয়, যখন যেদিকে রোগীর চেপে শোয় বা অসুবিধা আছে অন্যদিকে অ্যাগ্রাভেশন ভাবতে হবে, এটা নিয়ম। ডান দিকে যদি নাও হয়, বাঁ দিকে চেপে শোলে তোমার কোনো অসুবিধা তো হয় না, কিন্তু ডান দিকে চেপে শোয় মাঝে মাঝে হয়। তো সাধারণ নিয়ম হচ্ছে ডান দিকে যদি চেপে শোয়, বাম দিকে অ্যাগ্রাভেশন ধরার নিয়ম। হয়তো বুঝতে পারছে না, অবচেতন মন থেকে কোনো কারণে বাম দিকে পছন্দ করছে না। তাহলে আমাদের দেখতে হবে লাইং লেফট অ্যাগ্রাভেটস, ফসফরাস ইজ ইন দ্য ফার্স্ট গ্রেড। লাইং লেফট অ্যাগ্রাভেটস, তাইও ডান দিকে চেপে শোয়, এটা ভাবতে হবে, ফসফরাস ইজ ইন দ্য ফার্স্ট গ্রেড। খুব একটা ইম্পর্টেন্ট ধরবো না এটা, কিন্তু রেপার্টরির যে ফর্মুলা করা আছে সেই ফর্মুলায় আমরা ডান দিকে যেহেতু মেয়েটি চেপে শুতে ভালোবাসে, বাম দিকে অ্যাগ্রাভেশন ধরলাম ফসফরাস। অন্ধকারে ভয় পাও বলেছ, এটা কি ঠিক? হ্যাঁ, অন্ধকারে আমার ভয় লাগে। ফিয়ার অফ ডার্কনেস, পালসেটিলা, ফসফরাস, ক্যালকেরিয়া কার্ভ, স্ট্রামোনিয়াম। সো ফসফরাসে অন্ধকারের ভয় খুব প্রবল। তো চেহারা, ফিয়ার অফ ডার্কনেস, কাপ অ্যামিলেশন, স্লিপ ডিউরিং, এটা এই কেসে সব থেকে দাম। কাশির পিকিউলার মডালিটি, ঘুমালে কমে যাচ্ছে। তো
phosphorus is the choice of remedy. ভূতের ভয় আছে। হ্যাঁ, স্যার দয়া করে এটা ফলো আপ দেখাবেন স্যার। অবশ্যই আশা করি তোমাকে সুস্থ করতে পারবো। ঠিক ওষুধ আমি বের করতে পেরেছি এবং পরবর্তীকালে আমাদের ছাত্রেরা ফলো আপ চাইছে, কেন সবাই ফলো আপ চাইবে যে ফসফরাসে কতটা ইমপ্রুভ হলো। নিশ্চয়ই দেখাবো। আমি 2 মাসের ওষুধ দিচ্ছি। আমি বিশ্বাস করি এই ফসফরাসেই মেয়েটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তোমাদের পারমিশন নিয়ে ভিডিওটা ডাক্তারদের শেখানোর জন্য নিলাম। তোমরা সেই পারমিশন দেওয়াতে তোমাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.